Assalamu alaikum wa rahmatullah. Hi my dear student, this is Shahidul Islam, Assistant Teacher of English, City Central School and College Rajshahi, inviting our video online class. Dear student, নিশ্চয়ই তোমরা পবিত্র ঈদুল ফিতরের ঈদ সুন্দরভাবে এনজয় করলে, খুশির মধ্যে তোমরা অতিবাহিত করলে এবং বর্তমানে তোমরা সবাই সেই ঈদের পরবর্তী দিনগুলো আমাদের সাথে আবারও পড়াশোনায় যোগদান করেছো। তোমরা নিশ্চয়ই জানো আমাদের লাইভ ভিডিও ক্লাস ইতিমধ্যে শুরু হয়েছে এবং অনেকে লাইভ ক্লাস অংশগ্রহণ করছো এবং অনেকের সাথে আমাদের ফোনে যোগাযোগ হয়েছে সুন্দরভাবে আবারও ব্যাক টু দ্য স্টাডি, পড়াশোনার দিকে ফিরে আসার জন্য। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো বার্ড অন স্টিং। এটার পেজ নম্বর হলো 64। তাহলে 64-এ আমরা আলোচনা করব বার্ড অন স্টিং, সুতায় ঝুলানো পাখি। ঠিক আছে, তো সুতায় ঝুলানো পাখি, তো এটা কিভাবে আমরা সুতায় ঝোলাই? তো একটি কাগজ তৈরি, কিন্তু হ্যাঁ, তো এই কাগজের তৈরি সেই পাখি। তো এর তৈরি করার পদ্ধতি জানার আগেই আমরা গত ক্লাসে যা আলোচনা করেছি সেগুলো একটু তোমাদের কাছ থেকে জেনে নিই। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে মাদার ল্যাঙ্গুয়েজ ডে, শহীদ মিনার সম্পর্কে। আচ্ছা, তোমরা বলতে পারবে যে সেই ভাষা শহীদের কয়েকজনের নাম, যেটা আমি ক্লাসে বলেছিলাম? ওকে, ভেরি গুড। এরপরে তার নামগুলো কী ছিল? সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর প্রমুখ। আচ্ছা, ভেরি গুড। তাহলে ইন্টারন্যাশনাল মানে কি? আচ্ছা, ভেরি গুড, আন্তর্জাতিক। আর ন্যাশন শব্দের অর্থ কি? জাতি। তো যাক, তোমরা অনেক সুন্দর পড়াশোনা করেছো। তো চলো আজকে আমরা শুরু করি বার্ড অন স্টিং। তাহলে বার্ড অন স্টিং আমরা এখানে সুন্দর করে অর্থসহ পড়লে আমরা এখানে কাগজের তৈরি পাখি তৈরি করা সম্পর্কে জানতে পারবো। তো পাখি তৈরি করতে প্রথমে দরকার হয় আমাদের কাগজ, যেমন এই যে কাগজ, তাই না? এই কাগজ, তারপরে আঠা, তারপরে কাঁচি যেটা দিয়ে কাটা হয়, এবং ওর সাথে তোমাদের এই জাতীয় কি, এটা রাবার, সেখানে সুতা ব্যবহার করা হয়। তো যদি ফিক্সড রাবারও হয় তাহলে কিন্তু হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে হ্যাঙ্গার লাগে এবং আঠা লাগে, যেটা আঠার বোতলে, এরকম বোতলে আঠা থাকে, তাই না? সেগুলো দিয়ে বার্ড অন স্টিং তৈরি করা যায়। তাহলে বার্ড মানে পাখি, অন মানে কি? উপরে, তাই না? স্পর্শ বোঝালে অন হয়, আবার দিন ও তারিখের পূর্বে অন হয়। আর স্টিং শব্দের অর্থ হলো সুতা, সুতাই ঝুলানো পাখি। তো চলো আমরা চলে যাই, এখন পড়া শুরু করি। তাহলে মেক এ বার্ডস অন স্টিং, সুতায় ঝুলানো পাখি তৈরি করো। ইউ উইল নিড, নিড মানে প্রয়োজন, নিড মানে কি? নিড শব্দের অর্থ হলো, নিড শব্দের অর্থ হলো দরকার বা প্রয়োজন, দরকার অথবা প্রয়োজন। দরকার বা প্রয়োজন, ঠিক আছে? নিড, নিড এ হ্যাঙ্গার, হ্যাঙ্গার মানে যেখানে ঝোলানো হয়। 3 pieces of string, 3 pieces of colored paper, scissors and glue. সিজার শব্দের অর্থ হলো কাঁচি, আর স্টিং মানে সুতা, আর পেপার শব্দের অর্থ হলো কাগজ। পেপার সব আমি লিখছি না, পেপার শব্দের অর্থ হলো কাগজ, যেটার উপর আমরা লিখে থাকি, কাগজ, তাই না? প্রথম চীন দেশে কাগজ তৈরি হয়েছিল, তাই না? আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে সিজর, গ্লু, গ্লু শব্দের অর্থ হলো আঠা, তাই না? গ্লু, গ্লু শব্দের অর্থ হলো আঠা, আঠা, তাই না? যেমন ফেভিকল আঠা আছে, সুপার গ্লু আঠা আছে, তাই না? যে জবরদস্ত হাতই হার মেনে যায় সে আঠা যদি জোড়া লাগে। তো যাই হোক, এগুলো বিভিন্নভাবে মানুষকে প্রলুব্ধ করার জন্য, তার গুণগানগুলো বোঝানোর জন্য বলা হয়। আমিও একটু মজা করে তোমাদেরকে বললাম, তাই না? তাহলে পিস শব্দের অর্থ হলো টুকরা। আচ্ছা, তাহলে গ্লু মানে আঠা, তারপরে সিজার শব্দের অর্থ হলো কাঁচি, আর স্টিং শব্দের অর্থ হলো সুতা। এরপরে ট্রেস, ট্রেস শব্দের অর্থ হলো চিহ্নিত করতে হবে, তাই না? নির্দিষ্ট করে নিতে হবে। দিস বার্ড টুইস অন ইচ পিস অফ পেপার, ঠিক আছে? কাট আউট দ্য বার্ডস, ড্র অ্যান আই অন ইচ। তাহলে ট্রেস শব্দের অর্থ হলো নির্দিষ্ট পয়েন্টে চিহ্নিত করা, ট্রেস, ট্রেস।
তাহলে টেস্ট মানে কি বললাম, নির্দিষ্ট পয়েন্টে চিহ্নিত করা। তাহলে চিহ্নিত করা, চিহ্নিত করা একটা নির্ধারিত পয়েন্টে, কোনো পয়েন্ট, একটা নির্ধারিত পয়েন্ট, এই যে আমি একটা চিহ্নিত করেছি, এরকম একটা নির্দিষ্ট পয়েন্টকে চিহ্নিত করা, টেস্ট করা। হ্যাঁ, এরপরে বলা হচ্ছে ড্র শব্দের অর্থ হলো আঁকা। ড্র, ড্র শব্দের অর্থ হলো আঁকা। তোমরা বিভিন্ন ছবি আঁকো না, প্রাকৃতিক দৃশ্যের ছবি, তাই না, এরকম আঁকা। ড্র শব্দের অর্থ হলো আঁকানো, তাই না। আচ্ছা, ভেরি গুড। এরপরে কাট আউট, কাট মানে কাটা, পিস মানে টুকরো, তাই না, ইস মানে প্রত্যেক, আর বার্ড মানে পাখি। তাহলে এখানে আমি আরও লিখব, আমাদের ইংরেজি শেখার প্রধান এবং আলোচ্য প্রধান বিষয় হলো যে ওয়ার্ড মিনিং যখন আমরা পারবো, প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা ওয়ার্ডগুলো সুন্দর করে অর্থ করতে পারবো, তখন কিন্তু আমরা সেই বিষয়টা সম্পর্কে আমরা জানতে পারবো। যার যত ওয়ার্ড মিনিং জানা ইংরেজি তার কাছে তত সহজ। ঠিক আছে, তাহলে আমার কথাটা বুঝতে পেরেছো? তাহলে এখানে আই মানে চোখ, তাই না, তাহলে আই মানে চোখ, চোখ বা নয়ন, তাই না, আই মানে চোখ বা নয়ন। ই ওয়াই, ই ওয়াই, ডান দিক থেকেও পড়া যায়, বাম দিক থেকেও পড়া যায়। আবার নয়ন ডান থেকেও পড়া যাচ্ছে, বাম দিক থেকেও পড়া যাচ্ছে, তাই না। ওকে, ভেরি গুড। তো এরপরে শব্দের অর্থ হলো, এখানে ইস মানে প্রত্যেক, ইচ, ইস মানে প্রত্যেক, ইচ শব্দের অর্থ হলো প্রত্যেক, ইচ। তাহলে আমরা যেভাবে ওয়ার্ডগুলো বলে দিচ্ছি সেভাবে কিন্তু তোমরা রাখবে। তারপরে পুট, গ্লু অন ওয়ান সাইড, তাহলে পুট মানে রাখা। পুট মানে কি, পুট শব্দের অর্থ হলো রাখা। পুট কোথায় রাখবো, কাগজের উপরে আমরা আঠা রাখবো, পুট। ওকে, আঠা রাখবো অ্যান্ড ওয়ান সাইড অফ এ বার্ড, তাহলে ওয়ান মানে এক, আর সাইড মানে পাশ, ওয়ান সাইড এক পাশে, ঠিক আছে। লে, লে মানে শুয়ে দেওয়া, কাত করে শুয়ে দেওয়া, এই যে সুন্দর করে এবার রেখে দেওয়া, শুয়ে দেওয়া, ঠিক আছে। তারপরে অবস্টিং অ্যাক্রোস ইট, অ্যাক্রোস শব্দের অর্থ হলো আড়াআড়ি, বরাবর, ঠিক আছে, আড়াআড়ি বা বরাবর, অ্যাক্রোস। প্লেস অ্যানাদার বার্ডস অন টপ, তাহলে টপ মানে ওপরে, টপ মানে কি, টপ শব্দের অর্থ হলো ওপরে, ওপরে, টপ মানে ওপরে, ঠিক আছে, টপ ওপরে, টপ, টপে আমি রাখলাম। এরপরে কি বলা হচ্ছে, আচ্ছা, অ্যানাদার, অ্যানাদার শব্দের অর্থ হলো অন্য, অ্যানাদার শব্দের অর্থ হলো, অ্যানাদার শব্দের অর্থ হলো অন্য, অ্যানাদার শব্দের অর্থ কি বললাম, অন্য, অন্যটা আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে বার্ড অন টপ, সো দা, সো মানে তাই, সুতরাং, স্টিং ইন, ইজ, ইনসাইড, তাহলে ইনসাইড শব্দের অর্থ হলো, ইনসাইড শব্দের অর্থ কি, ভিতরে, আর আউটসাইড শব্দের অর্থ হলো বাইরে। হ্যাঁ, তাহলে এখানে ইনসাইড, ইনসাইড, ইনসাইড মানে ভেতরে, ভিতরে, আর আউটসাইড শব্দের অর্থ হলো বাইরে। আউটসাইড মানে বাইরে, ঠিক আছে, ভিতরে বাইরে। এরপরে ইনসাইড, রিপিট উইথ দ্য অ্যানাদার পেপার বার্ডস অন প্লেস অফ স্টিং, তাহলে এখানে মনে করো একটা পাখি, এর মধ্যে আমি এটা একটা পাখি আঁকাইছি, তো এই যে এইভাবে একটা রাখবো, রাখার পরে আর একটা কিন্তু এর মধ্যে দিয়ে দিব, এর উপর রেখে দিব, আর মধ্যে একটা সুতা আমি কিন্তু দিয়ে দিব, ঠিক আছে। তাহলে মধ্যে একটা সুতা সুন্দর করে আমি দিয়ে দিলাম, দিলে আঠা লাগালেই সেটা কিন্তু হয়ে যাবে, এই বিষয়টা কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে বলছে টাই, টাই মানে বাঁধা, টাই দ্য স্ট্রিং টু দ্য হ্যাঙ্গার, এভাবে আমরা সুন্দর করে হ্যাঙ্গারে বেঁধে দিব, তাই না। তারপরে দেখবে বইয়ে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যে সুন্দর করে সেটা কি হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্ট, তো এখানে আমরা যে বিষয়গুলো পড়লাম, বেশ কয়েকটা ওয়ার্ড মিনিং শিখলাম। এখানে পড়ার
প্রধান ইংরেজি পড়ার প্রধান যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা হলো একটি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা। কি সম্পর্কে জানা? ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা। তো ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানতে হলে নিড এ লট অফ ভোকাবুলারি, ঠিক আছে, সেটা প্রচুর পরিমাণে ভোকাবুলারি জানতে হবে। তারপরে এখানে রিপিট, রিপিট শব্দের অর্থ হলো পুনরায়, রিপিট, রিপিট শব্দের অর্থ হলো পুনরায়। এগেন যাকে বলা হয়, রিপ্লাই যাকে বলা হয়, পুনরায়, ঠিক আছে। তাহলে সেটা আবার পুনরায় রিপিট করতে হবে। তো আর উইথ শব্দের অর্থ হলো সাথে। তা আমাদের যেটা উইথ শব্দের অর্থ হলো সাথে বা সঙ্গে, ঠিক আছে, সাথে। তো যেটা আমি বলছিলাম যে ইংলিশের এতটাই মানে গুরুত্ব ওয়ার্ড মিনিংয়ের, আমরা বেশি বেশি করে ওয়ার্ড মিনিং পড়ব। দেখো এই 64 পেজে আমরা বেশ কয়েকটি ওয়ার্ড মিনিং লিখেছি। তাহলে আমরা প্রত্যেকটা পৃষ্ঠা থেকে, এবং সব ওয়ার্ড তো লেখা সম্ভব না, আমি সব কিছু বলেছি এবং ইম্পর্টেন্টগুলো লেখার চেষ্টা করেছি। তোমরা সুন্দর করে সেটা কি করবে, সুন্দর করে পড়তে হবে, লিখতে হবে। যেমন কালার, কালার মানে রঙিন, তাই না? এটা কিন্তু আমি বলেছি বাট লিখি নাই। তারপর স্টিং মানে সুতা, বার্ড মানে পাখি, অন মানে উপরে, এরকম বলেছি এবং অনেক লিখেছি। তাহলে আমার কথাগুলো ভালো করে শুনতে হবে এবং যেগুলো লিখেছি এগুলোও সুন্দর করে বাসাতে তোমরা প্র্যাকটিস করলে তোমরা পড়াটা সুন্দর করে বুঝতে পারবে। তখন আমরা সব কিছুই আয়ত্তে আনতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমরা এখন এইচডব্লিউ দিয়ে দিই। তাহলে আজকের পেজ নম্বর 64 থেকে আমরা কমপক্ষে 60টি ওয়ার্ড মিনিং আমরা কিন্তু লিখব। ওয়ার্ড মিনিং লেখা, ঠিক আছে। এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর কথা হলো, ঠিক আছে, আর 64 পেজ অর্থসহ পড়া, অর্থসহ পড়া। তাহলে আমাদের পড়া লেখা দুটোই থাকছে, ঠিক আছে। এটাই তোমাদের কি থাকলো আজকের এইচডব্লিউ। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা সুন্দর করে পড়াশোনা করো। আজকের ক্লাসের কারো কোনো প্রশ্ন আছে? কোনো লাইন, কোনো ওয়ার্ড বুঝতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তাহলে তোমরা সুন্দর করে আমি যেভাবে বললাম, যেভাবে হোক, বাই হোক অর বাই কুক, আই উইল লার্ন ইংলিশ লাইন টু লাইন, অল দ্য মিনিং অফ দ্য বুক, ঠিক আছে। আমাদের এটা কিন্তু মনোবল থাকতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা ক্লাসের শেষ প্রান্তে চলে আসছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে পড়াশোনা করো। পিতামাতা সহ শিক্ষকদের কথাগুলো মনোযোগ সহকারে শুনে সে অনুযায়ী কাজ করার চেষ্টা করো। ইনশাআল্লাহ দেখবে যে আমরা সবাই সাকসিড, অর্থাৎ আমরা সাকসেস হব, সফল হব এবং আমাদের পরীক্ষার রেজাল্টও অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আজকে আর নয়, নো মোর টুডে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।